তো আজকে আমি আপনাদেরকে আমাদের টুনাটুনির সাথে পরিচয় করিয়ে দিব। যদিও এখন সকালবেলা ওদের কাছে গেলে ওরা খাওয়ার জন্য খুবই ডাকাডাকি শুরু করবে, তো ওদের খাওয়াবো, খাবার রেডি করব আর সেই সাথে কিছু কথা বলবো। তো চলুন। তো এই যে এটা হচ্ছে আমাদের টুনি আর নিচের এটা হচ্ছে টুনা। তো চলুন ওদের খাওয়ানোর জন্য এখন খাবারটা রেডি করি। এদের খুবই ক্ষুধা লেগেছে, লাফালাফি শুরু করেছে পুরো। এখন এদের এখানে কোনো কথা বলার এরা সুযোগ দেবে না, শুধুই ডাকাডাকি করবে। আরে বাবা, ক্ষুধা লেগেছে। আমি ওদেরকে প্রায় সবসময় গরম পানি দিয়ে খাবার দেওয়ার চেষ্টা করি। তার কারণ হচ্ছে গরম পানি দিয়ে খাবার দিলে অনেক রোগ টোগ একটু কম হয় আর কি। এখন আমি পানিটা হালকা গরম করে নিয়েছি, অতিরিক্ত গরম করি না। এই খাবারটা তৈরি করেছিলাম আমরা বাসাতেই। এটারও একটা ভিডিও আছে, খুব তাড়াতাড়ি আমরা ভিডিওটা আপলোড করে দেবো, আপনারা দেখে নেবেন। প্রথমত ওরা খুবই অসুস্থ ছিল, যে কারণে ওদেরকে নিয়ে ভিডিও করা হয়নি। পরবর্তীতে পশু হাসপাতাল পর্যন্ত গিয়েছিলাম, ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন ওরা পুরোপুরি সুস্থ। আমি ওদেরকে যখন নিয়ে আসি তখন ওদের বয়স ছিল অলমোস্ট 1 মাস। এখন 2 মাসের কাছাকাছি বয়স এবং ওরা নিজেরাই কিন্তু খায়। হয়তো 1-2 দিন পরে ওদের না খাওয়ালেও চলবে, কিন্তু একটা বড় কথা হচ্ছে আমার হ্যান্ড ফিডিং করাতে খুবই ভালো লাগে। খাবার সময় যে চুপ চুপ করে যে শব্দটা করে, ওটা শুনতে আসলে দারুণ লাগে। তো চলুন, খাবার রেডি হয়ে গেছে। আস্তে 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 আমাদের কুচু পুচু ইনি হচ্ছে তার পরের জন। আসো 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 আসো। পিক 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 পিক। আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে নিজে থেকে তুলে খেতে পছন্দ করে বেশি, আর একটু কম খাই। তবে নিজে থেকে যখন খাই তখন মোটামুটি খুবই ভালোভাবেই খাই, বেশিই খাই। কিন্তু যখন চামচ সামনে নেওয়া হয় ও অল্প করে খায়। খাওয়ানো শেষে বা খাওয়ার আগে সবসময় আমি এভাবে হাত পাতে ওদের উঠানোর একটা অভ্যাস করিয়েছি, যেটা করাতে খুব বেশি সময় লাগেনি। এটা কয়েকদিনের মধ্যেই শিখে গেছে। এরা আগের থেকে কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, ছোটোবেলা আসলে যেমন ছিল। আর আমি আসলে যখন ওদের নিয়ে আসি তখন বয়স কম ছিল, তো খুব বেশি বড় খাঁচা আমি কিনে নিই। তখন হচ্ছে আমার ধারণা ছিল কিছুদিন পরে যখন বড় হবে তখন এদের জন্য একটা খাঁচা কিনবো। রিসেন্টলি খুবই তাড়াতাড়ি একটা খাঁচা কেনার চিন্তাভাবনা আছে। হাতে নিয়ে খাওয়ালে হয় কি, ও সবসময় ভয়টাই কম থাকে, তার ওনারকে খুবই পছন্দ করা শুরু করে দেয়। লাল্লুর এইখানে কান আছে, তো এদের এইখানে হাত দিয়ে চুলকে দিলে এরা আসলে খুবই মজা হয়, যে কারণে চুপচাপ দাঁড়িয়ে থাকে। চপ এখন একটু নিম পাতা দিলাম। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।